ফ্রিজ পরিষ্কারের পদ্ধতি আজকে দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম দেখে নিন আমার ফ্রিজের যে উপরের ডিপ অংশটুকু রয়েছে সেই ডিপ অংশটুকু কী পরিমাণ বরফ জমেছে। আর জিনিসপত্রগুলো আমার ফ্রিজারে আমি রেখে দিয়েছি। আর নর্মাল অংশ বা নিচের অংশের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো একটু পরে বের করব। প্রথম যে কাজ সেই কাজটুকু হলো আমি ফ্রিজের প্লাগটা বন্ধ করে দেব। ফ্রিজের প্লাগটা বন্ধ করে দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজের ডিপের যে অংশটুকু সে অংশটুকু আমি খুলে রেখে দেব। 4 ঘন্টা পর বা 3 ঘন্টা পর মানে যখন খুলে আসবে বরফগুলো একদম নিচে ঝেড়ে ঝেড়ে আসবে, তারপর থেকে আমি আমার ফ্রিজ পরিষ্কার করার কার্যক্রম শুরু করব। কিন্তু তার আগেই ফ্রিজ কীভাবে পরিষ্কার করব সেই রেমেডিটি তৈরি করি। এখানে আমি একটি শ্যাম্পু নিয়েছি, যে কোনো ধরনের শ্যাম্পু নিলে হবে। তার সাথে আমি একটি লেবুর রস নিয়েছি, নেওয়ার পরে পানি অ্যাড করে এটাকে ফেনা বের করা অবধি মিক্সড করে নিতে হবে। এরপরে মিক্সড করার পর আর এখানে আমি কাপড় নিয়েছি, এমনি নর্মাল সুতি কাপড়, যে সুতি কাপড় আর একটি টাওয়েল জাতীয় কাপড়, এই তো। আর এই যে এরকম টাইপের একটি নেট জাতীয় কাপড় রাখবে। তো ফ্রিজ কিন্তু খুব সেন্সিটিভ একটা জিনিস, যে কোনোভাবে ফ্রিজ পরিষ্কার করা যাবে না। তো যাই হোক, আমার 3 ঘন্টা পরে বরফ একদম ঝরে গিয়েছে। এখন আমি যে পানিগুলো রয়েছে সেগুলো এখন পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে একদম শুকনো কাপড় দিয়ে এটিকে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে আমি যে রেমেডিটি তৈরি করেছি সেই রেমেডিটি এই নেটটা দিয়ে পরিষ্কার করতে হবে। বারবার বলছি যে নেটটা কিন্তু এই যে স্টিলের কিছু যে নেট রয়েছে সেগুলো না, একদম সুতি জাতীয় জাল যে নেট মানে যেগুলো, সেগুলো দিয়ে করতে হবে, কারণ ফ্রিজ খুবই সেন্সিটিভ। আর ইউটিউবে অনেক ধরনেরই ভিডিও দেখা যায় যে অনেকে যখন বরফ হয় তখন পানি ঢেলে দেয়, পানি ঢেলে দিয়ে পরিষ্কার করে, কেউ হাতা খুন্তি দিয়ে টেনে টেনে পরিষ্কার করে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আমরা যেমন ভাত খাই বা অন্যান্য যে কার্যক্রমগুলো করি সেগুলি কিন্তু একটা পদ্ধতি মেনে খাই। আমরা যখন ভাত খাই তখন কিন্তু হাঁড়িতে সরাসরি ভাত খাই না, প্লেট নিয়ে তারপরে তরকারি বা যা দিয়ে ভাতটা খাবো একটা নিয়ম মেনটেন করি। ঠিক এরকম ফ্রিজ পরিষ্কার করারও একটি নিয়ম রয়েছে। জোর করে টেনে হিঁচড়ে বরফ টেনে এভাবে ফ্রিজ পরিষ্কার করার, আসলে সাময়িক ফ্রিজটা আপনার পরিষ্কার হচ্ছে, কিন্তু ফ্রিজ এটা তো ইলেকট্রিক্যাল জিনিস, এটা কিন্তু লং লাস্টিং করবে না। দেখবেন কিছুদিন পরে ফ্রিজের সমস্যা তৈরি হবে, এটা সমস্যা সেটা সমস্যা। মেন কথা হলো যখন টানা হেঁচড়া করে ফ্রিজ পরিষ্কার করবেন তখন কিন্তু কিছুদিন পর পর আপনাকে ফ্রিজের যারা ফ্রিজ ঠিক করে তাদের শরণাপন্ন হতে হবে। আর অনেকেরই দেখবেন আমার ফ্রিজ অনেক বছর চলে গেছে, কোনো বাড়ি মিস্ত্রি শরণাপন্ন হয়নি, কারণ এর কারণ কি যত্ন। তাই ফ্রিজটা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে, যেমন ফ্রিজ আপনাদেরকে জিনিসপত্র সংরক্ষণ করছে যত্ন সহকারে, ঠিক একেও আপনাদেরকে খুব যত্ন করতে হবে। তাই পরিষ্কারের বিষয়টুকু যে ঝামেলা মনে করলে ঝামেলা, ঝামেলা না মনে করলেই ঝামেলা না। তাই ফ্রিজ পরিষ্কার কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং যত্ন সহকারে করতে হবে। আর হ্যাঁ, অনেক যখন বরফ জমবে আপনারা কী করবেন, আগের দিন রাতের বেলা ফ্রিজটার সুইচটা বন্ধ করে দিবেন। সারা রাত বরফ একদম গলে যাবে, গলে যাওয়ার পর পরের দিন সকালবেলা ফ্রিজ পরিষ্কার করে ফেললেন, একদম কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই। আর দিনের বেলা যারা আমার ফ্রিজের মতো অল্প পরিমাণ বরফ রয়েছে তারা দিনের বেলা 3-4 ঘন্টা বন্ধ করে করতে পারেন, কিন্তু অতিরিক্ত যাদের বরফ তাদের দিনের বেলা করাটা একটু মুশকিল, কারণ বাড়ির অন্যান্য কাজও থাকে সেক্ষেত্রে। আর ছুটির দিনের একটা বিষয় আছে, তো কারণ যেহেতু দীর্ঘমেয়াদী সবার কাজে সেই সময়টুকু থাকে না, তাই এভাবে করা যাবে না। তাই একটু ধৈর্য নিয়ে ফ্রিজটুকু যখন একদম দেখবেন বরফ গলে গেছে তখন হাতা খুন্তি দিয়ে বা বরফ দিয়ে পানি ঢেলে, গরম পানি ঢেলে এগুলোর কিন্তু প্রয়োজন হয় না। দেখবেন যে ফ্রিজের যে সাদা যেই অংশগুলো রয়েছে আপনি যদি টেনে হিঁচড়ে করেন একটুকু যদি ব্যতিক্রম করে সেটা কিন্তু স্পট হয়ে যায়, সেটা কিন্তু ঝামেলা। তারপরে এই যে দেখেন আমি এখন
শুকনো কাপড় দিয়ে এখন ফ্রিজটা মুছে নিলাম। প্রথমে কিন্তু ওই রেমেডিটা দিয়ে করেছি, তারপরে আবার ভিজা পানি দিয়ে মুছেছি। মুছার পরে এখন শুকনো কাপড় দিয়ে মুছে রাখলাম। মুছে রাখার পরে ফ্রিজটা কিন্তু এখন আমি কিন্তু জিনিসপত্র এখনই রাখবো না। একদম শুকনোভাবে মুছার পরে ফ্রিজটা আমি চালু করে দেব। আর ফ্রিজের যে ভিতরগুলো সেগুলো আগেই পরিষ্কার করে নিয়েছি। চালু করে দেব। চালু করার পর 1 থেকে 2 ঘন্টা পর ফ্রিজটা যখন ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমার যেসব জিনিস ফ্রিজে রাখা প্রয়োজন সে সমস্ত জিনিস রেখে ফ্রিজে রাখবো। তো এই পদ্ধতিটুকু আপনারা আশা করি অবলম্বন করবেন। অনেক কথাই বলে ফেললাম। যেই কথাগুলো আমি বললাম সেই পদ্ধতিগুলো অবলম্বন করলে দেখবেন ফ্রিজটি খুব ভালো থাকবে। আর হ্যাঁ, ফ্রিজে যাদের দুর্গন্ধ হয় তারা যদি একটা লেবু কেটে বা রস করে রেখে দেন, দেখবেন এমনিতেই সুগন্ধ বেরিয়ে আসবে। তো আমার এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। শর্টকাট এই টেকনিক, এই নিনজা টেকনিক সেগুলো ফলো না করে একটু ধৈর্য সহকারে এভাবে ফ্রিজটা পরিষ্কার করবেন। দেখবেন আপনার ফ্রিজ আপনাদেরকে দীর্ঘ সময় সার্ভিস দেবে। আর যত্ন করলে অবশ্যই ভালো ফলাফল পাওয়া যায়।